দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্ত পথের কোলে। শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে, উদাস গগনতলে। বিশ্বের রবি, ভারতের কবি, শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি? তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না আর আঁখি? আজ বাংলার নারীতে নারীতে বেদনা উঠেছে জাগি, কাঁদিছে সাগর নদী অরণ্য, হে কবি তোমার লাগি। 31শে জুলাই 1941। অপারেশনের পরের দিন। কবি খুব একটা ভালো নেই। সকাল থেকে মাঝে মাঝে ব্যথার কথা বলেছেন, জ্বালার কথা তুলেছেন। দুপুর থেকে একটু কেমন নিঃসাড়, গায়ে জ্বরও আছে, বোঝাই যাচ্ছে খুব একটা ভালো নেই। কিন্তু সেই ভালো না থাকা কতটা, আর কয়েকটা দিন না গেলে তো বোঝা যাবে না। আগস্ট মাস পড়ল না, এখনো তেমন উন্নতি নেই। যন্ত্রণার অভিব্যক্তি মুখে, শরীরও কিছুটা অসাড়। অল্প জল, ফলের রস খাওয়ানো হচ্ছে, কিন্তু উন্নতি নেই। কিছু যেন বলতে গিয়েও বলতে পারছেন না। উদ্বেগ ঘনাচ্ছে সবার মনে। 2রা আগস্ট। আগের দিন রাতে কেমন যেন আচ্ছন্ন ছিলেন। আজকের কথা তবু একটু পরিষ্কার আর স্বাভাবিক। কিছু খাওয়াতে গেলে খাচ্ছেন না, বলছেন আহ আমাকে আর জ্বালাস না তোরা। কেউ জানতে চাইলেন কি রকম কষ্ট হচ্ছে, উত্তর দিলেন হালকা হাসিতে, এর কি কোনো বর্ণনা আছে? রানী জিজ্ঞেস করলেন কষ্ট হচ্ছে? উত্তর এলো কি করতে পারবে তুমি, চুপ করে থাকো। মোট কথা ভালো নেই, তবে কথায় বার্তায় সেটা বুঝিয়ে দিতে পারছেন। এদিকে হিক্কা শুরু হয়েছে, সে লক্ষণ কিন্তু ভালো নয়। 4ঠা আগস্ট। একই রকম তিনি, অনেকটাই নিশ্চুপ নিঃসাড়। সকালে রানী একটু কফি দিলেন ফিডিং কাপে, খেলেন। পরে প্রতিমা দেবী এসে কানের কাছে মুখ নিয়ে ডাকলেন, সাড়া দিলেন, চিনতেও পারলেন। মুখে আস্তে আস্তে জল দিলেন প্রতিমা দেবী, ধীরে ধীরে খেলেনও। কিন্তু দুজনের কেউই তখন জানলেন না যে এটাই স্নেহের মামনির হাত থেকে তার বাবা মশাইয়ের শেষ জল খাওয়া হয়ে গেল। সারাদিন তেমন ভালো গেল না। জ্বর বেড়েই চলল, সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলল সবার আশঙ্কা আর উৎকণ্ঠা। তবু আশা তো করতেই হয়, তাই সেই রাতেই স্যালাইন দেওয়া হলো, অক্সিজেন আনিয়ে রাখা হলো। কিন্তু কবির ওই ঋষিতুল্য শরীর যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে। পায়ের আর হাতের আঙ্গুলে ঘাম মতো হচ্ছে, নাক কেমন যেন বাঁদিকে একটু হেলে গেছে, দুটি গাল ফুলে উঠেছে, বাঁ চোখ ছোট ও লাল হয়ে উঠেছে। কিসের ইঙ্গিতে সব? ওপারের দুধ কি তাহলে খুব কাছেই এসে পড়েছে, ঢুকে পড়েছে জোড়াসাঁকোর এই বাড়িতে সবার অলক্ষ্যে? রবীন্দ্রনাথের মৃত্যুকে আলিঙ্গন করার যে অপরিসীম ক্ষমতা আমরা অনুভব করি, ঠিক তেমনি তার লেখায় আমরা দেখি যেন প্রকৃতি ও মৃত্যু একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। When the creation was new and all the stars shone in their first splendor, the gods held their assembly in the sky and sang
Oh, the picture of perfection, the joy and alloyed. But one cried of a sudden. It seems that somewhere there is a break in the chain of light, and one of the stars has been lost. The golden string of their harp snapped, their song stopped, and they cried in dismay. Yes, that lost star was the best. She was the glory of all heavens. From that day, the search is unceasing for her, and the cry goes on from one to the other, that in her the world has lost its one joy. Only in the deepest silence of the night the stars smile and whisper among themselves. Vain is the seeking, and broken perfection is over all. Light. Oh, where is the light? Kindle it with the burning fire of desire. There is a lamp, but never a flicker of the flame. Is such thy fate, my heart? Oh, death were better by far for thee. Misery knocks at thy door, and her message is that thy Lord is wakeful, and he calls thee to the love tryst through the darkness of the night. The sky is overcast with clouds, and the rain is ceaseless. I know not what this is that stirs in me. I know not its meaning. A moment's flash of lightning drags down a deeper gloom on my sight, and my heart gropes for the path to where the music of the night calls me. Light. Oh, where is the light? Kindle it with the burning fire of desire. It thunders as a wind bursts, screaming through the void. The night is black as a black stone. Let not the hours pass by in the dark. Kindle the lamp of love with thy life.
light, the eye-kissing light, heart-sweetening light. Ah, the light dances, my darling, at the center of my life. The light strikes, my darling, the chords of my love. The sky opens, the wind runs wild, laughter passes over The butterflies spread their sails on the sea of light. Lilies and jasmines surge up on the crest of the waves of light. The light is shattered into gold on every cloud, my darling, and it scatters gems in profusion. Mirth spreads from leaf to leaf, my darling, and gladness without measure. The heavens river has drowned its banks, and the flood of joy is abroad. রবীন্দ্রনাথের লেখায় আমরা দেখতে পাই যখনই তিনি প্রকৃতির কথা বলেছেন তখনই কিন্তু তিনি ব্রাহ্ম দর্শন ও বৈদিক দর্শনের সাহায্য নিয়েছেন। বৈদিক দর্শনে এই বিশ্বব্যাপী প্রকৃতি 5টি ভূতে বিলীন: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। আর্থ, ওয়াটার, ফায়ার, এয়ার অ্যান্ড স্পেস। রবীন্দ্রনাথের সমস্ত কথায় এই পঞ্চভূতে বিলীন হওয়ার কথাটি কিন্তু আমরা বারবার দেখি। তাই তার কাছে মৃত্যু কিন্তু শোক নয়, মৃত্যু প্রকৃতিকে বরণ করে নেওয়ারই অন্য একটি ভাষা। নমস্কার, কবিগুরুর 79th প্রয়াণ দিবস আজ। আজকে বৃষ্টি নেই এখন, কিন্তু আমি শ্রাবণের একটা গান করব। এটা আমাকে আমার টিচার আপন আন্টি শিখিয়েছে। রিমঝিম ঘন ঘন রে বরষে, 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 গগনে ঘন ঘটা শিহরে তরলতা, গগনে ঘন ঘটা শিহরে তরলতা, ময়ূর ময়ূরী নাচিছে হর্ষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, চমকি উঠিছে হরিণী তরাসে, চমকি উঠিছে হরিণী তরাসে, রিমঝিম ঘন ঘন রে বরষে, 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 গগনে ঘন ঘটা শিহরে তরলতা, গগনে ঘন ঘটা শিহরে তরলতা, ময়ূর ময়ূরী নাচিছে হর্ষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে। থ্যাংক ইউ। ছোটরা, তোমরা কি জানো রবীন্দ্রনাথ ছিলেন একজন এনভায়রনমেন্টালিস্ট? হ্যাঁ, বহুদিন আগে যখন কিনা এই এত বন রোপণের কথা শুরুই হয়নি, রবীন্দ্রনাথ কিন্তু এই কাজ শুরু করেন শান্তিনিকেতনে। তার 65তম জন্মদিনে 25শে বৈশাখ তিনি 5টি গাছ পোতেন, পঞ্চবটি। সেইটি আমিও শান্তিনিকেতনে গিয়ে এই সবে দেখে এলাম। এই যে রবীন্দ্রনাথের গাছ পোতা তার জন্মদিনে, এইটাকেই বলে বৃক্ষরোপণ উৎসব। এই বৃক্ষরোপণ উৎসবের দিনটি আগে ছিল 25শে বৈশাখ, তারপরে সেটা দাঁড়ায় জুলাইতে এবং সর্বশেষে তার মৃত্যুর পর 22শে শ্রাবণে।
তার বড় ছেলে রথীন্দ্রনাথ এই কাজটি আরও বেশিভাবে শুরু করেন। জানো, 22শে শ্রাবণে তোমরা যদি শান্তিনিকেতনে যাও, সেখানে কিন্তু দেখবে না লোকজন কাঁদছে, সেখানে দেখবে সবাই গাছ পুঁতছে আর গাইছে মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে, উড়াও কোমল প্রাণ, ধুলিরে ধন্য করো। এই গানটির মানে কি জানো? এই গানটির মানে যে চলো আমরা সবাই ডেজার্টকে জয় করি। কিভাবে জানো? বাই প্লান্টিং ট্রিজ। আসো দেখি মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে। মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে, হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো করুণার পুণ্যে, হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে কোমল প্রাণ। মনি মাটির মর্মের গান গাবে, উঠিবে ধনিয়া ধনিয়া মর্মর তব রবে। মনি মাটির মর্মের গান গাবে, উঠিবে ধনিয়া ধনিয়া মর্মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে, ফুলে ফলে। হে মোহন প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে কোমল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসের অধীর খেলার সাথী, মাতাও নীলাম্বর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো এসো শ্যাম সুন্দর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি, এসো এসো শ্যাম সুন্দর। এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো এসো বাতাসের অধীর খেলার সাথী, এসো মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আনো আনো বিরাম গভীর ভাষা, রুচি দাও রাতে সুপ্ত গীতের ভাষা, রুচি দাও। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আনো আনো বিরাম গভীর ভাষা, রুচি দাও রাতে সুপ্ত গীতের ভাষা, রুচি দাও। হে উদার প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে কোমল প্রাণ। মৃত্যুর চেয়ে বড় সত্য নেই, কিন্তু প্রেমের চেয়ে বড় শক্তিও কি আর কিছু আছে? মৃত্যু যতই করাল থাবা বাড়িয়ে জানান দিক সমাপ্তির কথা, প্রেম ততই বুঝিয়ে দেয় শেষ হয়ে হইল না শেষের অভিব্যক্তি। সমস্ত সমাপনের শেষেও চাহনিতে, প্রত্যাশায়, আকাঙ্ক্ষায় চিরন্তন হয়ে যাওয়ার সুখকল্প।
দূরদর্শী কবি তাই অক্লেশে মরণকে বেঁধেছেন প্রেমের ডোরে। মৃত্যুকে ভালোবেসে বারে বারে ভালোবাসার কাছে ফিরে এসেছেন অমরত্বের দাবিতে। যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতে রাখি তোমার কনক কঙ্কণে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমারও স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু রেখো তোমার ললাট চন্দনে। আমারও মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমারও আকুল জীবন মরণ টুটিয়া লুটি। জাগরে জাগরে চিত্ত জাগরে, জোয়ার এসেছে অশ্রু সাগরে। কুল তার নাহি জানে, বাঁধ তার নাহি মানে, তাহারি গর্জন গানে জাগরে। তরি তোর নাচে অশ্রু সাগরে, আজিয়ে উষার পুণ্য লগনে। উঠেছে নবীন সূর্য গগনে, দিশাহার বাতাসেই বাজে মহামন্ত্র সেই। অজানা যাত্রার এই লগনে, দিক হতে দিগন্তের গগনে। জানি না উদার শুভ্র আকাশে কি জাগে অরুণদীপ্ত আভাসে। জানি না কিসের লাগি অতল উঠেছে জাগি, বাহু তোলে কারে মাগি আকাশে। পাগল কাহার দীপ্ত আভাসে। শূন্য মরুময় সিন্ধু বেলাতে, বন্যা মাতিয়েছে রুদ্র খেলাতে। হেথায় জাগ্রত দিন বিহঙ্গের গীতহীন, শূন্যে বালুকালীন বেলাতে। এই ফেনো তরঙ্গের খেলাতে। দুলে রে দুলে রে অশ্রু দুলে রে, আঘাত করিয়া বক্ষ কুলে রে। সম্মুখে অনন্ত লোক, যেতে হবে যেথা হোক। অকুল আকুল শোক দুলে রে।
ধায় কোন দূর স্বর্ণ কুলে রে। আকড়ি থেকো না অন্ধ ধরণী, খুলে দে বন্ধ তরণী। অশান্ত পালের পরে বায়ু লাগে হা হা করে, দূরে তোর থাক পড়ে ধরণী, আর না রাখিস রুদ্ধ তরণী। मरन रे तू मम श्याम समान, मेघ बरन तुझ मेघ जटा जुट, रख कमल कर रक्त धर पुट, ताप विमोचन करुण कोर तब, मृत्यु अमृत करे दान, तू मम श्याम समान। मामा श्याम समान, मेघ बरन तुझ मेघ जटा जुट, रक्त कमल कर रक्त धर पुट, ताप विमोचन करुण घोर तब, मृत्यु अमृत कर दान, तू मम श्याम समान। आकुल राधारी झटी जरो जरो, झरे नयन दौ अनुखान झर झर, तुहु मम माधव तुहु मम दोसर, तुहु मम ताप घुचाओ, मरन तू आओ रे आओ। भुज पाशे तब लहु सहरा मरन तू आओ रे आओ। भुज पाशे तबला संबोधई, आखि पात मझु देह तुरोधई, कोरायु पर तुझ रोदई रोदई, नीद भरब सब देहा। तुहु नहीं बिसरबी तुहु नहीं छोड़बी, राधा हृदय तू कबहु न तोड़बी, हिया हिया राखबी अनुदीप अनुखान, अतुलन तोहर लेह। गगन सघन अब तिमिर मगन भव, तड़ित चकित अति घोर मेघ रव, शाल ताल तरु सबय तबध सब, पंथ विजन अति घोर। हिया हिया राखबी अनुदिन अनुखानाय, तुलन तोहार लेहा। गगन सघन अब तिमिर मगन भव, तड़ित चकित अति घोर मेघ रव, शाल ताल तरु सबय तबध सब, पंथ विजन अति घोर। एकली जाओ तुझ विसारे, तुहु मम प्रियतम की फल विचारे। भय बाधा सब अभय मूर्ति धरी, पंथ दिखाए अब मों। भानु भने आई राधा छिए छिए, चंचल चित्त तोहारी। जीवन बल्लभ मरण अधिक सो,
अब तू हो देख बिचारी, भया बाधा सब अभय मुरति धरि पंथ देखावब मोर। भानु भने ओई राधा छिए छिए चंचल चित तुहारी। जीवन बल्लभ मरण अधिक सो अब तू देख बिचारी। मरण रे तू मामा श्याम समान। मरण रे तू मामा श्याम समान।